ইয়ে করা যাবে? একটা মুরগি একটু ধরা যাবে? হাতে দিয়ে একটা নেওয়া যাবে? এটার কতটুকু হবে ওজন? এই তো কিলো 1 কিলো। 1 কিলো? জি। ঠিক আছে। জি, এই খামারটা কতদিন হয়েছে এটা? এটা ভাই প্রায় 5 বছর ধরে চলতেছে। 5 বছর? জি। আচ্ছা আচ্ছা। তো এখানে আপনারা এই যে শুধুমাত্র কি এই পোলট্রি মুরগিগুলোই করেন নাকি অন্য মুরগিও করে থাকেন? পোল্ট্রি করি। পোলট্রি করেন না? জি। এইটা মানে শুরুটা কিভাবে? আপনারা মানে আপনাদের বাড়ি কি এখানকার এই জি এলাকাতেই? এই এলাকায়। তো কিভাবে উদ্যোগ নিলেন যে আসলে এরকম একটি খামার করবেন? এটা মনে করেন প্রথম মনে করেন আমার মালিক আগে মনে করেন উদ্বোধন করছে আমারটা, করার পরে মনে করেন আস্তে আস্তে মনে করেন যে সবাইকে ভাড়া দিছে, মানে মনে করেন বছরে কোনটাকে ভাড়া দেয়, মনে করেন আপনার থেকে আরেকজন নেই, আরেকজন থেকে আরেকজন নেই, এরকম মনে করেন বর্তমানে আছে ভাইয়ের কাছে, বুঝলেন না, বছর কোনটাকে এটা। আচ্ছা আচ্ছা, সুতরাং তো একটু আপনার নাম বলেন, মানে আপনার ভাইয়ের নাম বা আপনার নাম? ভাইয়ের নাম শানু। মোহাম্মদ শানু না? জি মোহাম্মদ শানু। তো উনি কি মানে পুরো বছর এই মুরগির খামারই করে নাকি অন্য কিছু করে? মুরগির হামার আর একটা 3000 মুরগির হামার আছে, এদিক দলছে পারা, এই তিন শুধু হামারের কাজই করে। আচ্ছা আচ্ছা। তো এখানে এই যে খামারের যে শেড, হ্যাঁ, হুম। এই পুরো শেডের মধ্যে কতগুলো মুরগি আছে? এর তো মনে করেন 1000। 1000 মুরগি? জি। তো এই যে মুরগিগুলোর এগুলোর বয়স কতদিন? আজকে 25 দিন। 25 দিন হয়েছে? জি। এটা ঠিক কতদিন পরে বিক্রি করেন? এই তো মনে করেন 30 দিন, 31 দিন, এই 2 তারিখের ভিতরে বিক্রি করা হয়। আচ্ছা, 30 বা 31 জি দিনের মধ্যে এটা বিক্রি হয়ে যায়? জি। জি। তো এটা যখন আপনারা নিয়ে আসেন, এটা কি বাচ্চা নিয়ে আসেন না ডিম থেকে ফোটান? ডিম থেকে ফুটা হেরা আমরা বাচ্চা নিয়ে আসি। এটা কত দিনের বাচ্চা নিয়ে আসেন? মনে করেন আজকে ডিমটা মেশিনে ফুটাইছে, কালকে বাচ্চাটা নিয়ে আসি। মানে একদিনের বাচ্চা নিয়ে আসেন? জি একদিনই বাচ্চা নিয়ে আসি। আচ্ছা আচ্ছা। তো এই একদিনের বাচ্চা আনার পরে এইভাবে, যেমন এখানে খোলা রাখা আছে, সব বাচ্চাকে এইভাবে খোলা রেখে দেন? না প্রথম আইন না মনে করেন বুটার দা মনে করেন হিট দেই, চারিদিক দিয়ে পর্দা ফালাতে হিট দিয়ে আস্তে আস্তে বাচ্চারা বড় করি। এটা হিট দেন বলতে মানে কিসে হিট দেন এই হিট? ওই কারেন্টের 200 ওয়াটের লাইট দিয়ে হিট দিই। ও, এই যে এরকম বাল্ব দেওয়া জি আছে ওইরকম বালতি। হিট 200 ওয়াটের বিভিন্ন এরকম, এই শার্টের মধ্যে কয়টা লাইট লাগে? এই সেটার মধ্যে এই তো 8-9টা লাগে। 8-9টা? জি। আচ্ছা আচ্ছা। এই মানে একদিনের বাচ্চার জন্য এটা? না একদিন বুটারটা থাকে প্রায় 5 দিন, 5 দিন পরে মনে করেন আস্তে আস্তে বাচ্চা একটু বড় হইলে আমরা আস্তে আস্তে পুরো গরু সরাই দিই। আচ্ছা আচ্ছা। তো মোটামুটি মানে একদিন থেকে বাচ্চাটা আনার পরে প্রথম দিন থেকে 6 দিন পর্যন্ত মোটামুটি আপনারা এই হিটটা দেন না? জি হিট দিই। আচ্ছা আচ্ছা। তো এই যে হিটটা দেন এই ক্ষেত্রে কি এরকম দেখা যায় যে কোনো বাচ্চা নষ্ট হয়ে গেছে বা মারা গেছে এরকম? যে এরকম দেখা যায় কোনো বাচ্চা মারা যায়, এই তো মারা কম বেশ তো মারা যাইবেই। এরকম কতগুলো, মানে কত পার্সেন্ট? ধরেন 1000 বাচ্চা আনলেন, 1000 বাচ্চার মধ্যে বর্তমানে 25 দিনের মধ্যে 20টা মারা গেছে। 20টা মারা গেছে? জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক, খুব ভালো। তো এই 30 দিনে বা 31 দিনে এই যে মুরগিটা একদিনের বাচ্চাটা, জি। এটা কতটুকু ওজন হয়? এই তো মনে করেন 30 দিনে প্রায় কেজি 1.5-2 কেজি হবো। 15-2 কেজি জি। প্রতিটা? জি প্রতিটা 2 কেজি 1.5 কেজি মানে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন একটু বলেন যে আমাদেরকে, এই আপনারা যে বাচ্চাগুলো কিনে আনেন, এটা কোথা থেকে কিনে আনেন? এটা মনে করেন আমার একজন করে ডিলার আছে, এরা বাচ্চা দেয়। এটা কি মানে ব্রাহ্মণবাড়িয়া না অন্য জায়গা থেকে, মনে ঢাকা করেন থেকে? আমরা গ্রামের মধ্যে 2জন ডিলার আছে, এর মধ্যে যার যার সাইডে আমার আছে, তারা সাইডে লাইকে আমার মনে করেন ডিলার মানে আদার দেয়, ওষুধ পানি যাবতীয় যা লাগে সব হেরা দেয় বাচ্চার থেকে। আচ্ছা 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 পরে বিক্রি করার সময় এরা ওইটা টাকাটা নিয়ে নেয়। আচ্ছা।
তো এই যে ধরেন বাচ্চাটা ধরেন প্রথম যেই 6 দিন, যে এই 6 দিন মানে কি কি খাবার দেন বাচ্চাগুলোকে? এই তো পানি দিয়ে ভিটামিন ওষুধ দেওয়া হয়, ফিড দেওয়া হয়। ফিড? জি, এই তো মুরগির ফিড। আচ্ছা আচ্ছা। তো এমনি ভিটামিনগুলো কি ভিটামিন? এই তো মনে করেন অনেক ধরনের ভিটামিন আছে ভাই, ওদের নিচে আছে কেউ রাখছে। ওটার নাম বলতে পারতেছেন না সঠিক, না? আচ্ছা, সমস্যা নেই। এখানে হলো যে এই যে বাচ্চাটার পরিমাণ মানে নির্দিষ্ট তো পরিমাণ আছে যে কত পরিমাণ দিতে হবে যে এরকম? পরিমাণ আছে আচ্ছা প্রতি লিটারে মনে করেন 50 মিলি ওষুধ,